সবাই তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো গাইজ আজ আমি আপনাদের সামনে একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটি যে সমস্যাটি হয়েছিল, এসিটির আপনার ইনডোর বন্ধ থাকে কিন্তু আউটডোরটি চলতে থাকে। তো এটা কি সমস্যা হলে এই সিটেরগুলো এই প্রবলেম হয়ে থাকে সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এটি হচ্ছে একটি জেনারেল এসি। তো এটা আমি খুলে রেখেছি সেম মডেলের একই এসি। এই সমস্যাটা হয়েছে বলেই আজ আমি আপনাদের সামনে সমস্যাটা তুলে ধরবো। তো অবশ্যই আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে আমি যা বলতে চাচ্ছি সেটি আপনারা বুঝতে পেরেছেন। আউটডোর চলতে থাকে কিন্তু ইনডোর চলে না। আউটডোরে কম্প্রেসার চলে, ফ্যান মোটর চলে, বাট ইনডোর চলে না। সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? আর আপনারা অনেকে ভাবতে পারেন যে যারা মোটামুটি ধরনের ভালোই কাজ বুঝেন, বুঝতে পারেন যে আপনাদের যে ইনডোরের যে রিলেগুলো থাকে সেই রিলে যদি ডাইরেক্ট হয়ে যায় তারপরে আমাদের আউটডোর চলতে পারে। আসলে রিলেও ঠিক ছিল, আমাদের সার্কিটের ইনডোরের কার্ডটাও ঠিক ছিল, তারপরেও আমাদের আউটডোর চলতে থাকে। মানে আউটডোরের কম্প্রেসার এবং কি ফ্যান মোটর দুটোটাই চলতে থাকে। সেটা কেন হয় সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। তো সেটা হওয়ার আপনার 3-4টি কারণ আছে যে আপনার আউটডোর চলার মতো। যেটা আমি যে সমস্যার ভিতরে পড়েছিলাম সেটি হচ্ছে আমাদের আমি ইনডোর চেক দিয়েছিলাম, ইনডোরের কার্ড চেক দিয়েছি, ইনডোরের রিটার্ন লাইন খুলে দিয়েছিলাম। যে রিটার্ন লাইনটি যায় আমাদের আউটডোরে, সেই রিটার্ন লাইনটি কিন্তু আমি খুলে দিয়েছিলাম। তারপরেও আমাদের আউটডোরটি চলতে আসছিল, মানে আউটডোরটি থামতেছিল না। তো আল্লাহ পাক হয়েছে একটা দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছি। মানে আমি গ্যাস লকটা করছি, গ্যাস লকটা করার সাথে সাথে আমি রিটার্ন লাইনটা খুলে দিয়েছিলাম, এসি ইনডোর বন্ধ করে দিয়েছি। তারপরে আপনি আমার আউটডোর চলতে আছে, আউটডোর বন্ধ হয় না। পরে আর কি সাথে সাথে আমি গ্যাসটি ছেড়ে দেওয়া লেগেছে, তা না হলে এসিটি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা ছিল। যখন আপনারা এসির গ্যাস লক করবেন, যেখানে আমরা যে বাল্বটি দিয়ে গ্যাস লকটা করি, যখন আমরা ডিসচার্জ লাইন আগে আটকাই পরে কিন্তু সাকশনটা আটকাই। আমি ডিসচার্জ আটকাই ফেলছি, সাকশন আটকাই ফেলছি, পরে আমরা রিটার্ন লাইনটা খুলে দিয়েছি, এসির ইনডোর বন্ধ করে দিয়েছি। তারপরে দেখতেছি আমার কম্প্রেসার চলে। তো সেই সময় তাৎক্ষণিক সময়ের মধ্যে যদি আপনারা এসি আউটডোর বন্ধ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এসি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সাথে সাথে আমি এসির গ্যাসটা ছেড়ে দিয়েছিলাম, তারপরে আর কি বিপদটা থেকে রক্ষা হয়েছে। তো পরবর্তীকালীন আমি দেখতে চেয়েছি আসলে কেন এটা আউটডোরটি চলতেছিল, আউটডোরটি কেন বন্ধ হলো না। তারপরে গাইস আমি এসির ইনডোরটি চেক দিলাম, কার্ড চেক দেওয়ার পরে দেখি যে আমার কার্ডটি ঠিক আছে সম্পূর্ণরূপে। আমার রিটেল লাইনের যেহেতু খুলে দিয়েছি সেক্ষেত্রে তো আমাদের এসির আউটডোর চলার কথা না। পরে গাইস এখানে আউটডোরে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টর থাকে। সেই ম্যাগনেটিক কন্ট্যাক্টরটি ছিল এই যে এটা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টর। তো এটা এখানে দেখুন, এখানে কিন্তু এই যে কয়েল দেখুন, কয়েল হচ্ছে আপনার 6 আর হচ্ছে 5, 6 আর 5 কানেকশনের কয়েল লাইন হচ্ছে এটা। অনেকে এই কন্ট্যাক্টরের কানেকশন করতে পারেন না, সেক্ষেত্রে এখনো শিখে নিন। 6 আর 5 সেটি হচ্ছে আপনার কয়েল কানেকশন, একটা নিউট্রাল দিবেন, একটা ফেজ দিবেন। 6 এ নিউট্রাল দিলেও হবে, 5 এ নিউট্রাল দিলেও হবে। মানে এখানে লাইন উল্টা পাল্টা হলে কোনো সমস্যা নাই, কারণ এটা 220। তো 6 আর 5 হচ্ছে আমাদের কয়েল কানেকশন, আর গাইস 1 আর 4 হচ্ছে আমাদের একদিক দিয়ে ফেস ইন হবে আর একদিক দিয়ে আউট হবে, ঠিক আছে। তো এটি হচ্ছে একদিক দিয়ে ফেস ইন হবে, একদিক দিয়ে আউট হবে। এই যে এখানে যেখানে ভিট দেওয়া আছে সেই সাইড হয়েছে হলো আমার কন্ট্যাক্টের একটি প্রান্ত, মানে একদিক দিয়ে ইন হলে একদিক দিয়ে আউট হবে যখন আমাদের কন্ট্যাক্টটি ধরবে। তো এই কন্ট্যাক্টটি ডাইরেক্ট হয়ে গিয়েছিল গাইস। এই কন্ট্যাক্টটি যখন ডাইরেক্ট হয়ে গিয়েছিল তখন কিন্তু আমাদের কথা ছিল হচ্ছে যখন আমাদের কন্ট্যাক্টে কয়েল লাইন যাবে তারপরে কিন্তু আমাদের ইনপুট থেকে আউটপুটে লাইনটা যাওয়ার কথা ছিল। কিন্তু এখানে আমাদের যে এখানে যে 1 আর 4 যে কন্ট্যাক্টটি আসলো, যে 1 নাম্বার এবং এটা 4 নাম্বার, 1 আর 4 যখন দুইটা শর্ট হয়ে গেছে, দুটো এক হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কম্প্রেসারের লাইনটি অটোমেটিক্যালি চলে গেছে। তো এখান থেকে লাইনটা দেওয়াই থাকে মূলত কম্প্রেসারের কমনে, এখানে একটি তার লাগানো থাকে আর এখান থেকে আউটপুট থাকে। যখন আমাদের এই দুটো শর্ট হয়ে গিয়েছিল তখন কিন্তু আমাদের কম্প্রেসার আর বন্ধ হয়নি। আমি রিটেল লাইনটি কিন্তু মূলত আসে হচ্ছে আপনার এই যেখানে কয়েল লাইনে কিন্তু আসে। তো এখানে আমাদের কন্ট্যাক্ট হাতে দেখতে পাচ্ছেন, তো এই কন্ট্যাক্টের দুটি প্রান্তে কিন্তু একটি প্রান্তে আপনার রিটেল লাইনটি আসে। যখন রিটেল লাইনটি এখানে ধরে সেক্ষেত্রে কন্ট্যাক্টটি ধরে আমাদের কম্প্রেসারে লাইন দিয়ে থাকে। তো যখন এই কম্প্রেসারের লাইনটি সরাসরি চলে গিয়েছে তখনই বুঝতে হবে যে আপনাদের কন্ট্যাক্টটি ডাইরেক্ট হয়ে গেছে।
তো যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টর ডাইরেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনডোর চলবে না, বাট কম্প্রেসারের আউটডোর কিন্তু চলতেই থাকবে। তো এরকম সময়ে যখন আপনারা দেখতেছেন যে আপনাদের গ্যাস লক করা হয়ে গিয়েছে, তারপরেও কন্ট্যাক্ট মানে আপনাদের আউটডোর চলতেছে ওই ইনডোর বন্ধ করার পরেও, সেক্ষেত্রে আপনাদের তৎক্ষণিক অবস্থায় নয় ব্রেকার আপ করতে হবে, না হলে আপনাদের যে মেন লাইন, এদিক দিয়ে যে মেন লাইনটি ঢুকে, এদিক দিয়ে মেন লাইনটি যে ঢুকে, এখানে যে আমাদের মেন লাইনটি কানেকশন করা আছে এদিকে ঢুকবে আর কি, আমাদের মেন লাইনের একটি ফেস্তার কেটে দিতে হবে। এই একটা প্রসেস আছে। তখন যখন আমরা গ্যাস লক করি তখন তো আমাদের কাছে সিলাইডেন্স আর একটি এলিঙ্কি ছাড়া কিছু থাকে না। তো তখন তো মনে করেন অনেক সময় কাছে ওই কাটিং প্লাস থাকে না যে আপনি ডাইরেক্ট ফেসটা যে কাটবেন। তো তখন আপনাদের ইতিমধ্যে গ্যাসটা ছেড়ে দিতে হবে, আবার ইনডোরে চলে যাবে গ্যাসটা সার্কুলেশন হয়ে। তো এই ছিল একটি সমস্যা। আর আরেকটি সমস্যা হ্যাঁ আছে, যার কারণে আপনাদের এসিটি ডাইরেক্ট চলতে থাকবে। কারণ যখন দেখবেন আপনাদের ইনডোরে আইস জমে গেছে এবং কি কম্প্রেসার পুরোটা বড় হয়ে গেছে, মানে আপনার বরফে কম্প্রেসার পুরো আটকে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনাদের এসির ইনডোরের রিলেটা নষ্ট হয়ে গেছে। এসি বন্ধ করে দিয়েছেন, আপনি ইনডোর থেকে বন্ধ করে দিয়েছেন, তারপরেও কিন্তু রিলের মাধ্যমে আপনাদের রিটেল লাইনটি কিন্তু চলে যাবে। মানে রিমোটটা যদি বন্ধ করেন, এসিটি রিমোটটা যদি বন্ধ করেন, যদি আপনাদের রিলেটা নষ্ট থাকে তাহলে কিন্তু ডাইরেক্টে চলে যাবে আপনাদের আউটডোরের লাইন। এই ছিল আরেকটি সমস্যা। আরও একটি সমস্যার কারণেও আপনাদের এখানে কম্প্রেসারে ডাইরেক্ট চলতে পারে, সেটি হচ্ছে যদি আপনাদের তার যদি শর্ট হয় সেক্ষেত্রে আপনাদের কম্প্রেসারে লাইনটি চলে আসতে পারে। তো গাইস, আরও কিছু সমস্যার কারণে আপনাদের ডাইরেক্ট কম্প্রেসার চলতে পারে, কারণ অনেকগুলো ইনভার্টার এসি আছে। ইনভার্টার এসিগুলোর ক্ষেত্রে একটু অন্যরকম। তো ইনভার্টারের ভিতরে না যাই, আজ আমরা নন ইনভার্টারের ভিতরে কথাগুলো বললাম। আর যদিও আপনাদের আরো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে বলবে যে আরো কি কারণে আপনাদের আউটডোর লাইন যেতে পারে। কারণ শিক্ষার কোনো শেষ নাই। আপনারা আমার কাছে শিখবেন, আমরা আপনাদের কাছে শিখবো, এটাই হচ্ছে নিয়ম। তো এই ছিল আজকে ভিডিওটি কেমন লাগে থাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমাদের এই চ্যানেলে সবসময় আপনারা নতুন টিপস পেতে থাকবেন, আর সকল ধরনের ভিডিওই আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।